এই চলো না ঘুরে আসি কোথাও। ধ্যার বাবা, আজকেই লেকটা বন্ধ হতে হলো। দূর, কি ভাল করবো লাগে বলো না। তো? বাবু একটা ফুল নেবে? আচ্ছা, আপনি কতদিন হলো এখানে ফুল বিক্রি করছেন? এই লেক অনেক কিছু দেখেছে, ভালোবাসা, বিচ্ছেদ, কান্না। আপনি ভূত দেখেন? চলো না অভি, বাড়ি যাই, লেট হচ্ছে তো। যাও মা যাও, সন্ধ্যার পর এই লেক চলো, চলো। ভালো না। আগে আমি একবার এসেছি কারোর সাথে। অভি, তুই ফিরলি। ও, কি হয়েছে তোমার? তুই চিনতে পারছিস না আমায়? এই গলার স্বর। রিয়া, তুই? কে রে, এত সকাল সকাল ডেকেছিস কেন? তোর কি কোনো কাজ নেই? বল। কে রে, বলবি তো? তুই একটু সিরিয়াস হতে পারিস না? তোকে একটা দরকারি কথা বলার জন্য ডেকেছি। আচ্ছা ঠিক আছে, বল বল। আমার মনে আচ্ছা দাঁড়া, তোর জন্য গোলাপ এনেছি, নে আগে গোলাপগুলো ধর, তারপরে বল। বল এবার বল। রিয়া, আমার মনে হচ্ছে আমি এই সম্পর্কটা টিকিয়ে রাখতে পারছি না। তোকে আমি বারবার বলেছিলাম যে তুই নিজেকে বদলা। তোর এই স্বভাবগুলোর জন্যই তুই যখন নিজেকে বদলাতে পারলি না, তখন আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। বলেছিলি তুই আমায় কখনো ছাড়বি না। রিয়া, বলেছিলাম, কিন্তু জীবন এখন আমাদের অন্য পথে নিয়ে যাচ্ছে। অন্য পথে মানে? অন্য কেউ আছে তোর জীবনে? আমি দোটানায় আছি। দোটানায় থাকবে তুই, আমি না। ভেবেছিলাম আজকে তোর সাথে দেখা করে কালকে বাড়ির লোকের সাথে কথা বলাবো। এখন তোর নতুন নাটক শুরু হয়ে গেল। রিয়া, দাঁড়া। হ্যাঁ, আমি আর কিছু জানতে চাই না। হৃদয় আকাশে কেন মেঘ আসে, হৃদয় আকাশে তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে মোহ মেঘে তোমারে রিয়া, দাঁড়া। আরে আমার কথাটা শোনো, আমি কি বলতে চাইছি। তুই তো আমার কোনো কথাই শুনছিস না। দেখিতে দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। রিয়া, জাস্ট একবার। আমি জাস্ট আর কিছু শুনতে চাই না, আমি ফেড আপ। রিয়া, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। তুই চিনতে পারছিস না আমায়? হ্যাঁ, আমি রিয়া। তুই তো বলেছিলি কখনো ছাড়বি না আমায়, কিন্তু তুই তো প্রথম হাতটা ছেড়ে দিয়েছিলি। রিয়া, আমি তখন অন্য মানুষ ছিলাম।
ভয়ে দ্বিধায় আমি আমি ভুল করেছিলাম। ভয়? ভুল? ভুল মানে একবারের হোঁচট। কিন্তু তুই তো আমাকে ঠেলে দিয়েছিলি মৃত্যুর দিকে। রেলের আওয়াজ এখনো কানে বাজে আমার। তুই ফিরিসনি সেদিন, শুধু আমার চিৎকার ফিরেছিল জলে। রিয়া, তুই তুই মৌকে ছেড়ে দে, ওর তো কোনো দোষ নেই। দোষ নেই? ওই তো এখন তোর জীবন, তাই না? আমার জায়গাটা কেড়ে নিয়েছে, ও কেড়ে নিয়েছে আমার জায়গা। আমি ছাড়বো না ওকে, আমি ছাড়বো না, আমি ওকে ছাড়বো না, আমি ছাড়বো না ওকে, না আমি ছাড়বো না, আমি ওকে ছাড়বো না, না রিয়া, আমি ছাড়বো না ওকে। কেউ কারোর জায়গা নেয়নি। তুই ছিলি আমার প্রথম ভালোবাসা, আর মৌ আমার বর্তমান। দুজনেই আমার জীবনের অংশ। তুই কি জানিস মৃত্যুর বড় অপেক্ষা কত কষ্টের হয়? প্রতিদিন আমি ওই লেকের ধারে বসে আমি তোর পায়ের শব্দ শোনার চেষ্টা করেছি, কিন্তু তুই আসিসনি। আজ তুই আমার ঘরে, আমার সামনে। এবার আমি চাই তুই অনুভব কর আমার যন্ত্রণা। অনুভব কর। তুই মৌকে কষ্ট দিস না। তুই অনুভব কর। আমি যা করেছিলাম তা শাস্তি পেতে আমি রাজি। তুই অনুতপ্ত হবি, তুই অনুতপ্ত। তুই যদি এমন সেদিন বলতে পারতিস, তাহলে এই অন্ধকারে আমাকে ঘুরে বেড়াতে হতো না। দেখ রিয়া, আমি প্রতিদিন তোর ফটোর সামনে নিজেকে মাথা নত করে ভাবি যদি সময়টাকে ফিরিয়ে আনতে পারতাম। রিয়া, তুই শান্ত হ। আমি প্রতিদিন তোর নামে একটা করে ফুল লেকের জলে ভাসাবো। তুই শুধু ওর থেকে সরে যা, ওর আর আমার জীবন থেকে সরে যা দয়া করে। ভালোবাসা তোকে আজও ছাড়তে পারেনি অভি। তবু আজ আমি যাচ্ছি, এই ভালোবাসাকেই আমি মুক্তি দিচ্ছি। তাহলে আমি যাচ্ছি অভি। এবার আমি মুক্ত। মৌ, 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 শুনতে পাচ্ছ তুমি আমার কথা? মৌ, মৌ, মৌ।
একটা আওয়াজ বারবার আমার কানে ভাসে, যেন বলতে চায় কত জীবন ধরে আমায় সে চেনে। মৃত্যুর ওপারে একটা জগৎ আছে, সে ভালোভাবে বাঁচতে পারছে না সেখানে। সে চায় তার ওই অকথ্য ব্যথাগুলিকে যেন আমি শান্তির রেহাই দিই। রিয়া, মৌ, আমি জানি না আমার পাস্টে আমার সাথে কি ঘটেছিল, কিন্তু কাল লেক থেকে আসার পর থেকে তুমি এক অন্যরকম হাবভাব করতে থাকো। হঠাৎ তোমার চোখ লাল হয়ে যায়, তুমি পজেসড হয়ে পড়ো। বললে তোমার বিশ্বাস হবে না, তাও আমি বলছি। আমি আমার আগের জীবনের কথা জানি না, কি ছিলাম, কোথায় ছিলাম, কি হয়েছিল, এসব আমি কিছুই মনে করতে পারি না। কিন্তু সে আত্মা আমায় আজ তার পরিচয় দিয়ে জানান দেয় সেই মুহূর্তের কথা, যে মুহূর্তে আমি তার হাত ছেড়ে দিই। সে কষ্টে ভুগছে, মরে গিয়েও সে শান্তিতে নেই। আমার কাছে এখনো একটাই আশা করে আছে, ভালোবাসার। যদি এটাই বাস্তব হয়ে থাকে তাহলে আমি ওর ভালোবাসা ফেরত দিতে যাচ্ছি সেই লেকেই। আমাকে ভুল বুঝো না, মুখে আমি তোমায় বলতে পারতাম না, তাই চিঠিটা লিখছি, পড়ে নিও। পারলে আমায় ক্ষমা করো। ইতি, অভি। শেষমেশ তুই ফিরলি। আমার সেই সেদিনের করা ভুলের জন্য আজ তুই পৃথিবীতে নেই। আমাকে তুই ক্ষমা করে দে। জীবন কতটা ছোট সেটা আমরা বুঝি ঠিক সেই মুহূর্তে যখন কাউকে হারানোর ভয়টা বুকের ভেতর হাহাকার তোলে। অনেক কথা থাকে যা বলার সাহস পাই না, আর অনেক অনুভূতি থাকে যা সময়ের অভাবে অপূর্ণই রয়ে যায়। কিন্তু তবুও মানুষ ভালোবাসে, কারণ ভালোবাসাই একমাত্র জিনিস যা চলে যাওয়ার পরও থেকে যায়। শেষে সেই নিঃশব্দ মুহূর্তে বুঝি যাকে ধরে রাখতে চেয়েছিলাম তার হাতটাই সবচেয়ে দ্রুত ফসকে যায়। আর সেই শেষ নিঃশ্বাসের মতো ভারী অনুভূতির মাঝেই জানা যায় কিছু গল্প শেষ হয় না, শুধু থেমে যায়। আর সেখান থেকেই শুরু হয় এক অমলিন ব্যথা, যার নাম অন্তিমা। আয়রে সহচরি হাতেও হাত ধরি, সব ছেড়ে আজ পালালে পালালে তোর দুঃখ সুখ সারি, দেব সব সারি, থাকবো দুজনে আড়ালে আড়ালে। আমি হেঁটে গেছি দূরে বহু দূরে, আমি তোর মরিচিকা খুঁজে পাই। পৃথিবীটা বুঝি গোল ঠিক নয়, তবে তোকে কেন খুঁজে পাওয়া যায়। হারালাম আমি অবচরে, পালালাম সব বাঁধা চিরে, জানালাম পৃথিবীর কোনো টান তোর থেকে বেশি না। মৃত্যু মৃত্যু যদি আমাকে তোমার কাছ থেকে দূরে নিয়ে যায়, তবুও বিশ্বাস করো তোমার চোখের জলে আমি ফিরে আসবো।